হ্যালো ফ্রেন্ড, আমি কাজের আছে আপনাদের সামনে নতুন আরেকটি কাজ নিয়ে। তো আজকে যে কাজটি দেখাবো সেটি হচ্ছে একটি 32 ইঞ্চি এলইডি টিভি। তো এলইডি টিভিটির সমস্যা, পাওয়ার সংক্রান্ত পাওয়ারের কি সমস্যা এবং কীভাবে তার সমাধান করব সেটি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, এবং পাওয়ার নিয়ে যে খুঁটিনাটি ইনফরমেশন দিব যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো চলুন ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন দেখি আজকের ভিডিও। তো আজকে আমার কাছে যে এলইডি টিভিটি আছে আমরা দেখে নেব তার সমস্যাটি দেখতে আমি খোলার পরে যে অবস্থাটি পাইছি এই বোর্ডটিতে, এই বোর্ডের পাওয়ারের ড্রাইভার যে আইসিটি আছে, ড্রাইভার আইসি, এটি পাশে কিছু কম্পোনেন্ট প্লাস আইসি দুটোই জ্বলে গেছে। এরপরে বোর্ড থেকে পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো এই ক্ষেত্রে আমরা এই বোর্ডটি পারবো কিনা বা করা সম্ভব কিনা সেটি দেখে নিব সর্বপ্রথমে, এবং প্রথমে ক্লিন করে নিব, তারপরে এটার লাইনগুলো চেক করে দেখব এবং তারপরে ফাইন্ড আউট করার চেষ্টা করব। এটা আমরা দুইটিভাবে ফাইন্ড আউট করতে পারি। একটি সেম এই কন্ডিশনে সাজিয়ে করতে পারি, আবার ড্রাইভার আইসি প্লাস অন্য যেগুলো কম্পোনেন্ট নষ্ট হয়ে গেছে সেগুলোকে চেঞ্জ করতে পারি, এবং অন্যভাবে বলতে আমরা এক্সট্রা কোনো মডিউল ব্যবহার করতে পারি, 5 তারের মডিউল। তো আমরা দেখে নেব। বোর্ডটি খুলে নিয়েছি। এখন আমরা সর্বপ্রথমে যে জায়গাগুলো শর্টেজ আছে, যা স্পার্কিং করছে, সেই জায়গাগুলো পরিষ্কার করে দেখব এবং কম্পোনেন্টগুলো মেপে নেব। মেপে নেওয়ার পরে আমরা রিপ্লেস করে চেষ্টা করব যে সেমভাবে করার। আর যদি কোনো লাইন মিসিং বা লাইন পুড়ে যায় সেক্ষেত্রে আমরা দ্বিতীয় স্টেপে মডিউল ব্যবহার করতে পারি। তো আমরা সর্বপ্রথমে চেষ্টা করব এটি নর্মালি করার। তো এই অবস্থা থেকে আমরা সর্বপ্রথমে এটিকে ক্লিন করে নিব। এইবার এটিকে হালকা হিট করে নিব, যাতে থিনার থাকার কারণে অনেক সময় সমস্যা হয়ে থাকে। লাইন থিনার যখন আমরা ব্যবহার করব বা অন্য ধরনের যে কোনো লিকুইড ব্যবহার করবো, সর্বপ্রথমে আমাকে বোর্ডটিকে শুকিয়ে নিতে হবে। আমি পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে কিছু লাইন মিসিং হয়ে গেছে, এবং বোর্ডের ভিতর দিয়ে যেগুলো লাইন আছে সেগুলো লাইন পুড়ে গেছে। তো এক্ষেত্রে মডিউল দ্বারা চিন্তা ভাবনা করব। আমরা এসি ইন থেকে সকল ভোল্টেজ কম্পোনেন্টগুলো চেক করে দেখব। এসি ইন থেকে ফিল্টার ক্যাপাসিটর পর্যন্ত যে অপশানটি কাজ করে তাকে বলা হয় ইএমআই অপশান। তো ইএমআই অপশানের পর্যন্ত সব কিছু ঠিক আছে না, সর্বপ্রথম আমরা ফিউজটি চেক করে দেখব, তারপরে কয়েল, রেকটিফায়ার এবং ফিল্টার ক্যাপাসিটর। তো এখানে আমি কয়েল ফিউজ চেক করছি, সকল রেকটিফায়ারগুলো চেক করছি, এবং ইএমআই সম্পূর্ণ ওকে আছে, এখানে কোনো শর্টেজ দেখাচ্ছে না এবং রিডিংটা ঠিক আছে। তো এরপরে যে স্টেপটি আছে সেটি হচ্ছে ড্রাইভার যে আইসিটা আছে, এই আইসিটির এখানে কিছু কম্পোনেন্ট জ্বলে গেছে। তো আমি এই ক্ষেত্রে ড্রাইভার আইসিগুলো রিমুভ করে নেব এবং মসফেট সহ ড্রাইভিং যে করে মূল সাপ্লাই ভোল্টেজগুলো সেগুলোকে রিমুভ করে নিব। রিমুভ করে নেওয়ার পরে আমরা মডিউল ব্যবহার রিমুভ করে নিব। ড্রাইভার, মসফেট, এখানে আর কিছু কম্পোনেন্ট আছে যেগুলো শর্টেজ দেখাচ্ছে, সবগুলোকে রিমুভ করে নেব।
ইএমআই সেন্সরগুলো চেক করে নিলাম এবং রিমুভ করছি, এবং ইএমআই ভোল্টেজ, ফিল্টার ভোল্টেজ ঠিক আছে কিনা এটি চেক করব। এই জন্য আমি এটির কেবল চেক দিয়ে দেখব, কেবলটি দিয়ে এর ভোল্টেজটি মেপে নেব। আমার এটি ভোল্টেজ রেঞ্জে দেওয়া আছে এবং নেগেটিভ পজিটিভ ক্যাপাসিটরের 330 ভোল্ট, তার মানে আমার ভোল্টেজটি পারফেক্ট আছে 330 ভোল্ট। এখানে ইএমআই সেকশনটি ওকে থাকলে আমার ডাইভার্ট যেটি লাগাবো, ডাইভার্টটি দেখে নিই। এই ডাইভার্টটি সেট করবে, এর মডেল নাম্বার হচ্ছে CA888 এর মডেল নাম্বার। এই মডিউলটি আমি সেট করব, তবে সেটি হচ্ছে এর ব্ল্যাক এবং সবুজ এই দুটি ওয়্যার আমি ক্যাপাসিটরের ফিল্টার ক্যাপাসিটারে লাগাবো, এবং এই হলুদটি মসফেটের সাপ্লাই দিব, এবং রেডটি এটি 12 ভোল্ট সাপ্লাইয়ের তৈরি করবে। এটি 12 ভোল্ট সাপ্লাইয়ের জন্য এখানে একটি রেকটিফায়ার ব্যবহার করছে, যে রেকটিফায়ারটি ড্রাইভার থেকে আসছে, এবং রেকটিফায়ারের পজিটিভ পিনে এটি লাগাবো, এবং এই সাদা ওয়্যারটি লাগাবো অপ্টোকাপলারের 4 নম্বর পিনে। তো আমরা স্টেপ বাই স্টেপ লাগিয়ে দেখব। আয়রনের সর্বপ্রথম আমরা ক্যাপাসিটরের তারগুলো বের করে নেব, একটি নেগেটিভ একটি পজিটিভ। এইখানে দুটি কালোটা সবসময় এই মডিউলগুলোর তারের সবসময় একই কালার থাকে। এই কালারগুলো চিহ্নিত করলে আপনারা সহজে এই কাজটি করতে পারবেন। তো এই ক্ষেত্রে কিছু অসুবিধার অনেকে পড়ে মডিউল লাগাতে গিয়ে, তো আমি সেই অসুবিধার কথাটাও ভিডিও শেষে বলে দিব। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুপ্রাণিত করতে পারি নিত্য নতুন ভিডিও করতে, এবং যারা সঙ্গে লাইক কমেন্ট এগুলোতে পরবর্তীতে ভিডিওর জন্য আমরা উৎসাহিত হতে পারি, এবং আপনাদের মধ্যে যারা টেকনিশিয়ান আছে তাদের অনেকেরই উপকার হয়ে থাকে এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এখানে এবং এই ওয়্যারটি এটা ক্যাপাসিটর, ফিল্টার ক্যাপাসিটরে এই দুইটি ওয়্যার লাগালাম। এরপরে যেটি লাগাবো সেটি হচ্ছে হলুদটি মসফেটের এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্লাস। এবং এখানে এটি লাগাতে অনেকে ভুল করে থাকে, এখানে একটু দেখার বিষয় আছে। এখানে যে রেড ওয়্যারটি লাগবে। এই পাশে একটি রেকটিফায়ার আছে, এটি হচ্ছে ড্রেন থেকে এই ট্রান্সফরমারে ঢুকছে, কিন্তু এই ট্রান্সফরমার থেকে একটি পিন, শেষের পিনটি গেছে, যেটি একটি SR1010 একটি রেজিস্ট্যান্সের মাধ্যম দিয়ে একটি রেকটিফায়ারে পজিটিভ পেনে এটি আমাকে লাগাতে হবে। তো এটি আসলে 12 ভোল্ট সাপ্লাইয়ের তৈরি করে থাকে। অনেকে এই ওয়্যারটি লাগানোর ক্ষেত্রে ভুল করে থাকেন, এটি আসলে একটু সতর্কতার ব্যাপার। এখানে মসফেটের ড্রেন থেকে যেটি গেছে সেটি ভুল করে এখানে পজিটিভে লাগিয়ে দেয় অনেকে, এটি করা যাবে না, এটি করলে কাজের রেজাল্ট কোনো সময় আসবে না। আর দ্বিতীয়ত এখানে আছে, এইখানে পয়েন্ট করা আছে অপ্টোকাপলারের 1 নম্বর পিন, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরের পিনে সাদা ওয়্যারটি লাগাবো।
তো আমার এখানে 5টি ওয়্যারই লাগানো হয়ে গেছে। তো আবার মডিউলটি লাগানো হয়ে গেছে, আমি পাওয়ার টিট করে দেখব। পাওয়ার কানেকশন দেওয়া আছে, পাওয়ারটি দিলাম এবং এইবার আমি এখানে পাওয়ার বোর্ড সাপ্লাইটি দেখব। পাওয়ার বোর্ড সাপ্লাই এখানে 4 ভোল্ট দেখাচ্ছে। 4 ভোল্ট দেখানোর কিছু কিছু কারণে 4 ভোল্ট দেখাতে পারে, কারণগুলো আমি একটু নির্ণয় করে দেখব। বিভিন্ন কারণে হতে পারে। সর্বপ্রথম আমাকে পিসি চেক করতে হবে। এরপরে এখানে 431 একটি টান। সর্বপ্রথম এগুলো দেখব, তার আগে দেখে নিব আমাদের এইখানে কোনো শর্টেজ আছে কিনা। এই ভোল্টেজটি তৈরি হওয়ার পরে সাপ্লাই ভোল্টেজগুলো, এই ভোল্টেজের মধ্যে কোনো শর্টেজ থাকলেও এই ধরনের লো ভোল্টেজ সিমটম দেখায়। তো আমরা সর্বপ্রথমে দেখে নিব। আমার এই যে এখানে যেহেতু কিছু ভোল্টেজ দেখাচ্ছে, সেহেতু এখানে কোনো শর্টেজ আসার কথা না। আমরা ডায়োড রেঞ্জে বা বাজার রেঞ্জে দিয়ে দেখব যে শর্টেজ পাওয়া যায় কিনা। পজিটিভ ধরলাম, নেগেটিভ দিয়ে পরে বিপ করতেছে, বিপ করার পরে ছেড়ে দিয়েছে। এখানে রিডিং ঠিক আছে এবং এইখানে সাপ্লাই আরেকটি আছে, এটি হচ্ছে এখানে বিপ করতেছে, এখানে বিপ করতেছে, বিপ করে জিরো রেজাল্ট। তার মানে এই লাইনে কোনো শর্টেজ আছে ব্যাকলাইট অপশানের মধ্যে। তো ব্যাকলাইট অপশানে সর্বপ্রথম আমাকে এই দুইটি ডায়োড আছে, দুইটি ডায়োড রিমুভ করে দেখতে হবে যে এই ডায়োডের মধ্যে সমস্যা না ডায়োডের এই পাশে ড্রাইভার আইসি অন্যান্য যেগুলো মসফেট আছে এগুলো খারাপ আছে কিনা। তো আমরা প্রথমে এগুলো রিমুভ করে নিব, দুইটি কম্পোনেন্ট আমরা রিমুভ করে নেওয়ার পরে আপনাদের দেখাবো। তো আমরা এইখানে খুলে নেওয়ার পরে একটি ডায়োড এখানে শর্ট পেয়েছি, এই ডায়োডটি যার মাপ ফুল শর্ট দেখাচ্ছে, বিপ করতেছে। আমরা আবার ওই ডায়োড রেঞ্জে দেখে দেখবো ফুল শর্ট। তো এখানে এই শর্টেজের কারণে আমার এইখানে 4 ভোল্ট দেখাচ্ছিল। আমরা আবারও ডায়োডটি রিমুভ করার পরে কানেকশনটি ছুটিয়ে নিয়েছি। এখন আমরা লাইনটি আবারও দিয়ে দেখবো আমার 12 ভোল্ট সাপ্লাই তৈরি হয়েছে কিনা। 12 ভোল্ট সাপ্লাই, এখানে 12 ভোল্ট সাপ্লাই অ্যাকুরেট। তো আমার এখানে পাওয়ার সেকশনের এই পাশে যেগুলো ফল্ট হয়েছিল তার ফল্ট সারার পরে আমরা মডিউল ব্যবহার করলাম। মডিউল ব্যবহার করার পরে পাওয়ারটি টোটালটি ও সম্পূর্ণ ওকে করে নিয়েছি। নেওয়ার পরে আবার যে সমস্যাটি হয়েছিল, মডিউলের সাপ্লাই ভোল্ট 12 বের হওয়ার দরকার ছিল, সেখানে 12 জায়গাতে 4 ভোল্ট দেখাচ্ছিল। তার কারণ ছিল এখানে একটি রেকটিফায়ার শর্ট ছিল। রেকটিফায়ারটি আমি রিমুভ করছি, এবার একটা ভালো আছে এবং এবার একটা শর্ট। এটি আবার আমরা রিমুভ করে আরটি নতুন রেকটিফায়ার লাগিয়ে দিব এবং তারপর আমরা বোর্ডটিকে প্যানেলে সেট করে আমার টোটাল বোর্ডের রেজাল্ট কি হলো সেটি আপনাদের দেখাবো। তো আমরা রেকটিফায়ারটি চেঞ্জ করে নিয়েছি এবং 12 ভোল্ট সাপ্লাই এখানে ঠিক আছে। রেকটিফায়ার চেঞ্জ করার পরে এবং এই পাশে আমার 18 ভোল্ট 19 ভোল্ট দেখাচ্ছে, 19 ভোল্ট ঠিক আছে। এই ব্যাকলাইট সাপ্লাই ভোল্টেজ এবং এটি বোল্ট পাওয়ার সাপ্লাইয়ের 12 ভোল্ট সাপ্লাই। তো 12 ভোল্ট সাপ্লাই ঠিক আছে। আমরা বোর্ডটিকে প্যানেলে সেট করব এবং তারপরে দেখব যে আমার বোর্ডের আদার্স কোনো সমস্যা আছে না সম্পূর্ণ রেডি হয়েছে। এলপিডিএস কেবল, ব্যাকলাইট সব লাগিয়ে নিয়েছি। পাওয়ারটি দিয়ে চেক করে দেখব। আমরা সেন্সরের ইয়েটি লাগাইনি, এখানে আমি শর্ট করে দেখব। ব্যাকলাইটটি জ্বলে গেছে। আমরা সামনের স্পেসটি দেখে নেব। সামনের স্পেস ছবি চলে এসেছে। তো আমার এখানে সম্পূর্ণ ছবি চলে এসেছে। তো বন্ধুরা, আমার কাজটি এখানে সাকসেস। এখন আমরা শুধু অন করে দেখব। পাওয়ার রিমোট দ্বারা পাওয়ারটি অন করলাম, আমার জ্বলে গেছে, সনি লেখা এসছে, ডিসি লাইন লাগানো আছে।
ছবি চলে এসছে। আচ্ছা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নিজেকে আপডেট করতে চান, নিজেকে এলইডি কাজ সম্পর্কে জানতে চান, অনলাইন বা সরাসরি কাজ শিখতে চান, তাদের জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন এবং